হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। তো আজকে আমরা যাচ্ছি বাইকে করে প্রণবদার গ্রামের বাড়িতে। এই তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা বাইকে উঠে পড়েছি। এই তো আমরা দুজন বাইকে বসে আছি, প্রণবদা বাইক চালাচ্ছে, আমি পেছনে। মানে কি আর বলি, খুবই মজা হচ্ছে। আর বাইকে বসে বাইকের ঠিক সাউন্ডটা শোনা যাচ্ছে না, ওই জন্য ভয়েসটা পরে দিলাম। তো চলো দেখতে থাকো। বলছিলাম ঠিক বুঝতেই পারছি না, এখন পরে ভিডিওটা দেখলাম তাও বুঝতে পারছি না, কিন্তু কিছু একটা বলছিলাম। এই যে দেখো আমাদের সাথে যে আরও তিনজন ছিল, তিনজনের মধ্যে যে একজন এখানে, আরও দুজন আমাদের ওভারটেক করে চলে গেছে। এখন আমরাও যাবো, তাড়াতাড়ি চলো। আমরা এখন আসলাম এই প্রণবদার গ্রামের বাড়িতে। এই যে এদিকে দেখি, দেখো আশপাশটা। চলো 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 চলো। এই পাশ থেকে, ঠিক আছে গাইস? তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রণবদা হলো এক নম্বর বড় লোক, যাকে বলে এখানে এগুলো আমাদের সব ল্যান্ড, যত জমি আছে সব, যত ল্যান্ড আছে বাসবাড়ি। দেখো দেখো এগুলো সব। আপনাদের এক্সপেরিয়েন্স কেমন? আপনাদের কি ভাই এক্সপেরিয়েন্স একদম হাই লেভেলের, একদম কিছু বলার নাই। এই যে আমাদের রাজু দাবির সাথে আশপাশের ভিউটা তো মানে কোনো কথাই নাই, এটা এর উপরে কোনো কথা হয় না। ফটো শুট করবো, ভিডিও শুট করবো, ফুল গ্রিন ভিউ। এই পুকুর অব্দি আমাদের জমি সব। ও এই পুকুরের সীমানা অব্দি ওই পাশ থেকে। হ্যাঁ, চাষ সব লোক দিয়ে করায়। ওই যে আমার বাবা বেরোয় আসছে ওই দিক থেকে। কোনটা ওইটা? ওই যে, হ্যাঁ এটা পুকুরই তো। এটা তো পোনা হচ্ছে ঘেরি টাইপ, এটা পোনা চাষ করে, পোনা ঘেরি টাইপ। ভালো লাগতেছে, এই তো একদম ভালো লাগতেছে, মানে এর উপরে কোনো কথা হয় না। হ্যাঁ একদম সেই লেভেলের, সেই। সুন্দর। গাইস আমরা আবার তুফানগঞ্জে যাচ্ছি, গাইস। হবে তো গাইস এরপরে আমরা বাইকে করে দুজনে বাড়ি চলে আসছি। তো রাস্তায় অনেকটাই মজা হয়েছে, তখন সূর্য ডোবা ডোবা ভাবছিল, কোন জন্য সূর্য আলোটা একদম আমাদের মুখে পড়ছিল, খুব ভালোই লাগলো।
কিছুক্ষণের জন্য একটু ঘোরাটা। চলো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই।